খুবই সুন্দর একটি পাখি। মহান রব্বুল আলামিনের অপরূপ সৃষ্টি। আলহামদুলিল্লাহ, কত সুন্দর পাখি, দেখতে খুবই সুন্দর। এই পাখি কি বলে আমি চিনি না। এই পাখি খুবই সুন্দর। এই পাখিটা ছেড়ে দিব একটু পরে। খুবই সুন্দর পাখি, এটা চিনি না আমি। আপনারা বলেন কী পাখি এটা? দেখতেছে, তাকাইতেছে এদিকে, যে এদিকে গেলে একে উড়ে পালা যাবে গায়ে। তবে ছেড়ে দেবে, একটু পরে ছেড়ে দেবো।